আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দেশে এবং দেশের বাইরে থেকে, কাছে এবং দূরে থেকে এই মুহূর্তে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন, সবাইকে কৃষি তত্ত্ব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা জাবরকলে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কৃষিকাজ করছেন, পাশাপাশি গড়ে তুলেছেন একটি ছাগলের খামার। আজকে আমরা তার কাছে জানি কতগুলো ছাগল আছে, কি কি জাতের ছাগল আছে, ছাগলকে খাবার হিসেবে কি কি খাওয়াচ্ছেন, রোগ ব্যাধি হলে তার কিভাবে ট্রিটমেন্ট করছেন, এবং ছাগল পালন করতে গেলে নতুন খামারি যারা শুরু করতে চায়, কি শুরু করেছে, তাদের উদ্দেশ্যে আজকে অনেক কিছু তথ্য নিয়ে এই প্রতিবেদনটি সাজিয়েছি। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদনটি জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। কথা আর বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামার যিনি পরিচালনা করছেন তার কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি। আমার নাম আব্দুল আলিম। আচ্ছা, আপনি পেশায় কি করেন? পেশা কৃষিকাজ, পাশাপাশি ছাগল পালতেছি। আচ্ছা, এই ছাগল কতগুলো আছে? ছাগল এখন 35টা আছে। 35টা? হ্যাঁ। আচ্ছা, এই ছাগল পালন শুরু করেছিলেন কতদিন আগে থেকে? বছর তিনিক হয়েছে। তখন কি ছাগল দিয়ে শুরু করেছিলেন? এই দেশি আসিল, কিছু করস ছিল, যমুনাপাড়ি, শিরোইল, আপনার তোতা, এইসবগুলো। মানে বিভিন্ন জাত দিয়েই শুরুটা করেছিলেন? হ্যাঁ, বিভিন্ন জাত দিয়ে শুরু করছি। আচ্ছা, অনেকেই তো অনেক কিছু পালন করে, তো ছাগল পালন করার আগ্রহী হওয়ার কারণটা কি আপনার? ছাগল পালন করার আগ্রহী যে হলেও বছরে হলেও 2 বিন দেয়, 4টি বাচ্চা হয়, এই হিসেবে আমি এই ছাগল উদ্যোগ নিছি। আচ্ছা, এই ছাগল পালন তাহলে আপনার কতদিন যাবত শুরু করেছিলেন, কতদিন আগে থেকে? 3 বছর হবে। 3 বছর আগের থেকে আমি শুরু করছি। এই 3 বছর আগে থেকে এই ছাগল পালন শুরু করেছিলেন, তখন শুরু করেছিলেন অল্প কিছু দিয়ে? অল্প মানে একটা ছিল। সেটা কি জাত ছিল? সেটা হরিয়ানা ছিল, হরিয়ানা ছাগল ওটি ছিল। তো ওটির থেকে আস্তে আস্তে ওর থেকে খরচ করতে করতে এত দূর পর্যন্ত আইছি। আচ্ছা, এই যে প্রথমে একটা ছাগল দিয়ে শুরু করলেন, তো পরবর্তীতে কি বুঝতে পেরে ছাগলগুলো বৃদ্ধি করালেন? এতে এইভাবে আস্তে আস্তে ঠেক দিলাম, বিক্রি করলাম না, না করার কারণে এইভাবেই আস্তে আস্তে বেশি করতেছি, এখন বিক্রি করি, এইভাবে চলি। তো কি বুঝতে পারছেন ছাগল পালন করে? মোটামুটি ভালো, খুব ভালো আছে, এতে খারাপ না, ছাগল পালা ভালো। মানে নতুন যারা উদ্যোক্তা শুরু করতে চাচ্ছে, কি শুরু করেছে, কি করবে, তারা কি আসলে ছাগল পালনে আসতে পারবে? ছাগল পালা আসাটাই হলেও ভালো, কারণ ছাগল পাললে পরে দেখা যায় যে বছরে গরু দেয়া হলেও 1 বছরে হলেও একটা, আর এবার এটা দিচ্ছে হলে 2টি। এই জন্যই ছাগল পালা ভালো। তো আপনার মতে কি, তারা কি আসলে ছাগল পালন করতে পারবে? আমার মতে করাটাই ভালো। তো যদি করে থাকে, কি করার চিন্তা ভাবনা করছে, তারা কি ছাগল দিয়ে শুরু করলে ভালো হয়? দেশির থেকে শুরু করলে পরে চালানটা মারি হয় না, দেশির থেকে শুরু করলে পরে তাহলে ওইটি বিয়েলি আস্তে আস্তে খরচ করলে পরে দেখা যায় যে লাভ আসে যাবে। শুরুটা দেশি দিয়ে করলে পরে আস্তে আস্তে বুঝতে পেরে সে যে কোনো ছাগল পালন করতে পারবে। তার চিকিৎসার দিক দিয়ে হোক, খাওয়ানোর দিক দিয়ে হোক, যেভাবেই হোক দেশির থেকে যদি যায় তাহলে আর ওই মানে বেশি টাকা লস হবে না। যদি 1-2টা কাটিয়েও যায় তাও বেশি লস হবে না। আচ্ছা, এই ছাগলকে খাবার হিসেবে কী কী দিচ্ছেন? খাবার দিচ্ছি, কাঁচা ঘাস দিচ্ছি আর খ্যার দিচ্ছি। খ্যার বলতে খড়, এই খ্যার দেই আর হলে ভুসি দেই। এটা কি কেটে কেটে ছোট ছোট করে কেটে খাওয়াই, আমার মেশিন আছে, মেশিন দিয়ে কেটে খাওয়াচ্ছি, এইভাবেই চালাচ্ছি। আচ্ছা, অনেকেই তো অনেক পুষ্টিকর জিনিস খাওয়ায় খাদ্য হিসেবে, তো আপনি কেন শুধু এই 2টা খাওয়াচ্ছেন? এখন এই সপ্তা খাওয়াবের লাগলে তো চালানের দরকার হয়, এখন যেভাবে চালান মেকআপ দিবের পারি এইভাবেই মনে করেন খাওয়াই। তার মানে আপনি কম খরচে এই খাবারগুলো চালিয়ে যাচ্ছেন? হয়, কম খরচে এই খাবারগুলো দিচ্ছি। আচ্ছা, এতে ছাগলের কোনো সমস্যা, কোনো ধরনের কোনো কিছু হচ্ছে কিনা? না, কোনো সমস্যা হয় না, মেলা দিন ধরেই আমি খাওয়াই, কোনো সমস্যা হয় না। কারণ ছাগলের তো পুষ্টিরও প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে সমস্যা হয় কিনা? ওই যে কাঁচা ঘাস দেই, এতে অনেকটা, আর হলে ওষুধপাতি তো আছেই, 1-8টা করে দেই, এইভাবে দিয়েই চালাই। আচ্ছা, ছাগল পালন যেহেতু আপনি 3 বছর, 3 বছর এর মধ্যে কোনো রোগ ব্যাধি কোনো বুঝতে পেরেছেন কি হয়েছে কিনা? এখন এই 3 বছরের মধ্যে আমার তো কোনো রোগ আক্রমণ করে নাই। জানি যে পিপিআই ধরলি বলে সমস্যা, কিন্তু পিপিআই আমি ভ্যাকসিন 6 মাস পর পরই দেই। এটা আসলে দিয়ে থাকছেন? হ্যাঁ, এটা আমি দেই, মানে ওই যে এক ডাক্তার আছে আমার, ওই ডাক্তার আসলে পরে ও দিয়ে যায়। আচ্ছা, এই যে ভ্যাকসিনটা দিচ্ছেন,
ভ্যাকসিনটা দেওয়ার নিয়মটা কি? ভ্যাকসিন নিয়ম হলো 6 মাস পর পর দিলি পরে আমি জানবো যে এই জিনিসটা হলো আপনার রোগ ধরতেছে না। দেখালি মনে করেন এটি আমি এইভাবে বুঝিয়ে মনে করেন যে আমি এই ভ্যাকসিনটা ডাক্তারকে বলি, ডাক্তার এসে দিয়ে যায়। এটা ব্যবহার করছেন মানে কোন জায়গাতে? কারণ অনেকেই অনেক জায়গাতে ব্যবহার করে। হ্যাঁ, আমি এটা ব্যবহার করাইছি হলো গলায়। গলাতে? গলায় এইসব মাংসর, এই যে এইসব মাংসর এখানে মনে করেন যে ব্যবহার করাইছি। কারণ কি? এখানে দেওয়াই ভালো, এখানে দিলি পরে এনে মাংস আছে, সমস্যা হয় না, থুরাই মুড়াই দেয় না। আসলে এটা কি মাংসে ব্যবহার করতে হয়? মাংসই তো দেয়, তাহলে কি কাজটা ভালো করে? কাজটা ভালো করে। তো এছাড়া আপনার কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা? না, এছাড়া আর আমার কোনো রোগ ব্যাধি হয় নাই আমার খামারে। আচ্ছা, ছাগল পালন করতে গেলে ছাগলের একটা ঘর প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটা কি ছাগলের জন্য নির্মাণ করেছিলেন নাকি কোনো পরিত্যক্ত ছিল? ছাগলের জন্যই করেছিলাম, মানে ঘরটা ছোট করেছিলাম, এখন একটু বড় হয়েছে। এইভাবেই আমি এই ছাগলের এই ঘরটা উদ্যোগলি করেছি। তারপর আমার আশা আছে যে চেঞ্জ করব, যে একটু ভালো করে করার। তো ঘরটা যে করলেন, খরচটা কেমন হয়েছিল? খরচ তো মেলাই, তাও তো 40-50 হাজার টাকা খরচ হয়েছে। তো এই ঘরগুলো তো করতে গেলে মাচা পদ্ধতিতে করতে হয়। হ্যাঁ, আমার মাচা পদ্ধতি হলো মনে করেন 3 ফুট হলো নিচে আমি ফুকে রাখছি, আর ওপরে আছে মনে করেন 5 ফিট। এর মধ্যে বরকি চলাফেরা করে। এর মধ্যেই? হ্যাঁ, এর মধ্যেই ছাগলগুলি চলাফেরা করে। আর নিচে যে লাদি মাদিগুলি আছে ওইগুলি পড়ে যায়, এতে কোনো আমার সমস্যা হয় না। এক্ষেত্রে যে 3 ফুট উঁচু করছেন, এতে কি আপনি বিশেষ কোনো সুবিধা পাচ্ছেন? হ্যাঁ, এটার সুবিধে হলো তলের থেকে যে লাদিগুলি হয় এর থেকে মনে করেন গ্যাস হয়। এটা 3 ফুট থাকলে পরে গ্যাস হয় না, মানে গ্যাসটা বাইর হয়ে যায়। আর 3 ফুট থাকলে আরও সুবিধে, বাতাস গরমের সময় বাতাস ঢোকে, আর শীতের সময় একটু কষ্টকর, ঘিরে দেওয়া লাগে। ঘিরে দিলে পরে তাহলে আর শীতটা ঢোকে না। এটা চারপাশ দিয়ে ঘিরে দিচ্ছে? হ্যাঁ, 4-5 দিয়ে ঘিরে দিচ্ছি এটা। আচ্ছা, শীতকালের জন্য এই ছাগলের অন্য কোনো সমস্যা হয় কিনা? শীতকালের জন্য এর হলো কারণই হলো ঠান্ডা ঠেক দিবের পারলে আর কোনো কিছু সমস্যা হয় না। শুধু এইটা যদি নিয়ন্ত্রণ করে সেক্ষেত্রে আসলে ছাগল রোগ ব্যাধির হাত থেকে অনেকটা বেঁচে যাবে। হ্যাঁ, যদি এই ঠান্ডার থেকে যদি মনে করেন যে ঠিক রাখতে পারে, তাহলে ছাগলের কোনো রোগই হবে না, কোনো রোগ হবে না। আচ্ছা, এই ছাগলকে সময় কি পরিমাণে দিতে হয় এবং কয় বেলা দিতে হয়? ছাগলকে খাদ্য দেই আমি হলো 3 বের, দিনই 3 বের দেই। সকালে বাইর করি, আর দুপুরে, আর হলো বিকালে। আবার বড় যখন দিন হয়, এখন শীতের দিন দেখে 3 বের দেই, আর যখন ওই গরমের দিন হয় সেখান 4 বেরও দেই, 5 বারও দেই খাদ্যটা। এটা যে দিচ্ছেন আপনার খরচটা একটু বেশি হচ্ছে না? হ্যাঁ, খরচ তো বেশি হচ্ছেই, সেখন যে দিনও বড়, ওর খাওয়া লাগে বেশি, এই জন্যই ও 4 বের 3 বের করে দেওয়া লাগে। আপনারও অবর্তমানে আপনি যখন কৃষিকাজে ব্যস্ত থাকছেন কি যে কোনো কাজে থাকছেন ব্যস্ত, তো সেক্ষেত্রে এই খামারে দেখাশোনা কে করছে? এই খামারে আমি যে কোনো সময় আমি যেখানে সেখানে চলে যাই, আমার 2 মেয়ে, বাড়িওয়ালা, এই 3 জন লাগে এইগুলি দেখাশোনা করে। তো এরা যে দেখাশোনা করছে সেক্ষেত্রে আপনি কি একটু অন্য কাজে ব্যস্ত থাকতে পারছেন? হ্যাঁ, আমি অন্য কাজে আমার কোনো টেনশন থাকে না, ওরা খুব সুন্দরভাবে আমার ছাগলের খাওয়া ঠিক রাখে। সেক্ষেত্রে যদি নতুন পালন কেউ করতে চায়, যদি লোক রেখে করে, সেক্ষেত্রে আসলে বেনিফিটটা কেমন হতে পারে তার? লোক লেখে রাখলে পরে তো খরচ হবে, আর যদি লোক না রাখে তাহলে মনে করেন যে খরচটা কমে গেল, এক আর কিছু দেওয়া লাগলো না, তাহলে ওই টাকাটা তো থাকবে। আমি তো অনেক জায়গায় যাই, তো আমার এই 3 জন আমার এই ছাগলগুলি দেখাশোনা করে, যাতে খরচ কমতো। তো আপনার ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি ছাগল থেকে? ভবিষ্যৎ চিন্তা ভাবনা, আমি দেখা যাচ্ছে যে আমি যতদিন মনে হয় বাঁচবো ততদিন আমার ছাগল থেকে যাবে। কারণ কি এরকম, মানে অনেকে তো ছাগল ছেড়ে দিচ্ছে? ছাগল ছাড়িয়ে দিচ্ছে যে কোনো টাইমই। আমার উদ্দেশ্য হলো যে খামারটা থাকলে পরে আমি রাতের বেলাও বিক্রি করতে পারবো, সকালবেলাও বিক্রি করতে পারবো, যখন খুশি তখন মনে করেন যে আমার এই ছাগল থেকে আমার টাকা আসতেছে, এই জন্যে আমার ছাগল থাকবেই। মানে এটা কি আপনি নিয়ত করেছেন? হ্যাঁ, এটা আমার নিয়তি যে থাক, দেখা যাক খামারে কি আসে। আচ্ছা, অনেকেই তো এই ছাগল পালন করতে চায় ক্রস ছাগল দিয়ে, তো সেক্ষেত্রে ক্রস ছাগল দিয়ে যদি কেউ শুরু করতে চায়, তারা কি আসলে খামারি হতে পারবে? হ্যাঁ, কোর্স দিয়ে করলে পরে খামারি হওয়া যাবে। আস্তে আস্তে চেঞ্জ করা লাগবে, একটার থেকে আর একটা মনে করেন যে হিট দেওয়ালি পরে জাত চেঞ্জ হয়ে যাবে। সেখন তারা এইভাবে টেকাও আগিবি, ওভাবে জাতটাও পরিবর্তন হয়ে গেল, এইভাবে তারা আগিবের পারে।
যদি এই ছাগলগুলো আপনি এখন বর্তমানে বিক্রি করে দেন, তাহলে আনুমানিক আপনার টাকা কত হতে পারে? যেহেতু আপনি শুরু করেছিলেন একটা দিয়ে, এখন 30টার উপরে ছাগল। আমার এখন এই ছাগলগুলি বিক্রি করলে তাও যত কম দামে হোক তাও লাখ 2 টাকা চালান আছে। আচ্ছা, শুরু করেছিলেন কত টাকা দিয়ে? অনেকক্ষণ শুরু করছিলাম হলো 3500 টাকা, একটা ছাগল কিনেছিলাম 3500 টাকা দিয়ে। সেই ছাগলটার থেকে এতদিন এইভাবে আগিয়েছি। আচ্ছা, এর মধ্যে ছাগল কি বিক্রি করেছেন কিনা? হ্যাঁ, এর মধ্যে আমি বিক্রি করেছি মোটা টাকা একবার বিক্রি করেছিলাম হলো 82,000 টাকা 3টে ছাগল। আর এই বছরে এসে মনে করেন যে বড় অত করে পারিনি, মোটামুটি 10-15টা মনে হয় বিক্রি করেছিলাম, তাও 70-80 হাজার টাকার মতন বিক্রি হয়েছে। তো সেক্ষেত্রে আপনি কি বুঝতে পারছেন যে ছাগল পালন করে আপনাকে সফল বলা যায়? হ্যাঁ, ছাগলের দিক দিয়ে আমি অনেকটা সফল। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ছাগল পালন সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বিদায় নেব আব্দুল আলিম ভাইয়ের এই ছাগলের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।